হয়ে যায়। এই তোমার এত পাসিনা করে? হ্যাঁ, এটি তো ব্যামো আমার। মিঠো মিঠো, আমি একটু বসি। আমি একাই একটু এখানে একটু বস। সব সব সময় হ্যাঁ বস। মিঠো মেরা মিঠো মিঠো মিঠো, এদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ টিয়ানি, আমি বৃষ্টি দিদি। বলো বৃষ্টি দিদি, বলো বৃষ্টি দিদি, বৃষ্টি দিদি, কি বৃষ্টি দিদি বলো। তোমাকে না আমি এটা খাওয়াইলাম, বলো আবার, বলো বৃষ্টি দিদি, বলো। গুড গার্ল, গুড গার্ল, গুড গার্ল, গুড গার্ল। বলো বৃষ্টি দিদি, বলো আবার, বলো আর্য, বলো আর্য, বলো আর্য, আর্য, আর্য বলো, আর্য দাদা, আর্য দাদা বলো, আর্য দাদা বলো। নালে মিঠো, কি নামটা কি এর? না টিয়া রানী। টিয়া রানী, টিয়া রানী আমি বলে ডাকবে, শুনবে? হ্যাঁ টিয়া রানী, মিঠু রানী, দেখছো? টিয়া রানী, মিঠু রানী, মিঠু রানী, মিঠু মিঠু মিঠু। আরে আরে ক্যামেরা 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 ক্যামেরা, টিয়া রানী, আর্য বলো, আর্য, আর্য দাদা বলতো, তুই আর্য দাদা বল, আর্য দাদা বলো, আর্য দাদা বলো, আর্য দাদা বলো। নালে দিবনি চোখটা খাইলে। আর্য দাদা বলো। আগে তো ছিল টাকলা রানী, কুনু দাদা। হ্যাঁ, আগে ওর ছিল টাকলা রানী। কেন? ওর চুল ছিল না মাথায়। সে কি? তোমার নাম টাকলা রানী? খেপে যায়। খেপে গেছে? ক্যামেরা, লাইট, ক্যামেরা, অ্যাকশন। এটা কিসের গো ক্যামেরাটা? কুল পিক্স নিকন। কত দিয়ে কিনছো? ও হবে 15 হবে। কম দামে পেয়ে গেছো। তো অনেক ছোট, আমি ডিএসএলআর নিতে চাই। ডিএসএলআর বড়টা? অনেক বড়, হ্যাঁ। 50,000 উপর হয়। ওটা গোস্ট ক্যাপচার করে যায়। দিবনি বন্ধু কোথার থেকে আসছে? ও রাগে গেছে, ও রাগে গেছে, বুড়ো কুচকা দিছে। এক দিব। এবার একটা শুনুন গল্প চলে আসছে। আমি দেখলেই সরে যায়। দাও আমাকে, দাও ক্যামেরাটা। রেকর্ড হচ্ছে। টিয়া রানী ও ক্যামেরা দেখে ভয় পায়। না, এটা টাচ হবে না, এটা এটা হবে। টিয়া রানী, আরে উফ দাঁড়া না, আর হাতটা রাম ফুটে। তুই মাথা সরা তোর। ও মাথা সরা, মাথাটা সরাও কি করে? তুই আমাকে ধরে রাখ। ওকে তো সুন্দর লাগছে তো। ডাক হবে। টিয়া রানী, এই যে বৃষ্টি দিদি বললো, এই যে টিয়া রানী। টিয়া রানী, টিয়া রানী, বৃষ্টি দিদি বলো। দেখছো বৃষ্টি
দিদি বৃষ্টি দিদি তুই আমাকে ফেলা দিস না ভাই, ক্যামেরা পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে যে এটা আমি এটা আটকে নি, নাহলে ওটা কিন্তু আটকে নি দাঁড়া ধরে আচ্ছা ধরে আছে আমি। বাপরে গলা উঁচু করছে। দাঁড়া এটা জুম হচ্ছে, দাঁড়া এটা অর্ধেক চার্জ ছিল তখন নিয়ে এসছি। ফটোকপি করা একটা ওটা হয়, অ্যাঙ্গেল হয় ট্রাইঅ্যাঙ্গেল না, অ্যাঙ্গেল মানে ট্রাইঅ্যাঙ্গেল না, অ্যাঙ্গেল। এনে মিষ্টি আঙ্গুল ঢুকিও না, ওর সামনে গিয়ে ঢুকিয়ে আঙ্গুলটা, তাহলে তো ভাই তুই সব তুই উঠ আমি কই বসবো? এই যে তুই এখানে বস, আমার এখানে বস। আমার নতুন ছোট, এটা নতুন, তুই যা, তুই ওই যে ওইখানে বস। আচ্ছা এখানে বস, দাঁড়া একটু দাঁড়াতে লাগবে। ওর মাকে ডাকতেছে, মা মা সৈকত বলো তো, সৈকত এই মিঠো, কি রানী? টিয়া রানী। লজ্জা আছে নাকি গো? কি হচ্ছে দেখো কি করে গেল বাথরুমে, বাথরুম করে গেছে, শুশু করে গেল। বাবা কি করলো দেখ, শুশু করলো, চলে গেল শুশু করে। কতগুলা শুশু করছে, যত লিটার ওর মানে ওটা ইউরেথ্রায় ছিল তত করে গেছে আর কি। টেরা হয়ে গেল ওটা। আরে সিধা একদম। বেশিক্ষণ ভিডিওগ্রাফি করবো না, আমি বন্ধ করে দিই, ফটো তুলি, দাঁড়া।